হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দারাজ থেকে একটা পণ্য অর্ডার করছিলাম। আজকে পাইছি 18 তারিখ অর্ডার করছিলাম, আজকে 21 তারিখ। তো 3 দিনের মধ্যে ওরা দিয়ে দিছে। তো আপনাদের সাথে আনবক্সিং করব, দেখা যাক কি দিল। এটার ভিতরে ঘড়ি, স্মার্ট ওয়াচ ছিল। আপনাদের দেখানোর জন্য আমি আবার আনবক্সিং করতেছি। এর আগে আমি আনবক্সিং করে ফেলছি। তো এই হলো বক্স, বক্সগুলো ওইদিকে রাখি। হচ্ছে ঘড়ির বক্স বাক্স। তো অনেকে বলেন যে দারাজ ফেক, অরিজিনাল প্রোডাক্ট দেয় না, বা অন্য ঘড়ির বদলে অন্য কিছু দেয়। তো আপনাদেরকে বলতেছি যে না, দারাজ একদম রিয়েল পণ্যটা আমাকে দিছে। যে আমি যেরকম কালার অর্ডার করছিলাম এরকম কালার। তো আমি এটা আগে অন করে রাখছিলাম, আপনাদের দেখানোর জন্য আবার আনবক্সিং করতেছি। এই হলো ঘড়িটা, ওগুলো ওদিকে রাখি। এই যে দেখেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম নতুন। তারপরে দেখি বক্সের ভিতরে আর কি দিছে। বক্স খুলে চার্জিং অ্যাডাপ্টার, আর এখানে আছে ইউজার ম্যানুয়াল গাইড। এগুলা আপনারা দেখে নেবেন, সব চাইনিজ লেখা, এগুলা খুব একটা দরকার নাই, ইংলিশ চাইনিজ। তো এই হচ্ছে ঘড়ি, এই যে এই হচ্ছে ঘড়ি, একদম ওই যে অরিজিনাল, যেভাবে কাজ করতেছেন যে ইজি, একদম অরিজিনাল। তারপরে ক্যামেরা আছে, ক্যামেরাটা দেখেন, এই দেখছেন একদম ক্লিয়ার ক্যামেরা, কোনো ফেক প্রোডাক্ট দেয় নাই, ভালো প্রোডাক্টই পাইছি। তো এটার মূল্য হয়েছে আপনার 705 টাকা, ডেলিভারি চার্জ সহ 705 টাকায় নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য এ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।